হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ল্যাপটপের র্যাম কিভাবে খুলতে হয় সেটা আজকে দেখব। খুবই ইজি একটা জিনিস। ফার্স্ট এখানে আসলে লক আনলক আছে, এটা আমরা আনলক করে নেব, নিয়ে পিছনে প্রেস করব। আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম যে হার্ড ডিস্ক কীভাবে চেঞ্জ করতে হয়, আজকে দেখাবো র্যাম। এই যে আমাদের র্যাম দুইটা লাগানো আছে, এখানে কিন্তু এসএসডি লাগানো স্লট, আপনারা খেয়াল করে নেবেন। আচ্ছা, র্যামটা ওপেন করার ইজি ওয়ে হচ্ছে জাস্ট দুই সাইড থেকে টান দিলে, জাস্ট এখানে দুই সাইড থেকে এরকম সুন্দরভাবে করে টান দিলে দেখুন র্যামটা কিন্তু খুলে এসছে। আমাদের র্যামটা কিন্তু খোলা হয়ে গেল। এখন কথা হচ্ছে যে আপনার র্যামটা যখন লাগাবেন, তো লাগানোর সময় এই পার্ট লাগাবেন কি এই পার্ট লাগাবেন সেটা নিয়ে একটু কনফিউশন আমরা থাকি, কিন্তু এখানে দেখুন এখানে একটা ঘাট আছে। এই ঘাটের সাথে এখানে র্যামটা যেখানে আপনি লাগাবেন সেই স্লটটা এখানে খুব সুন্দর করেই দেখুন, এটা আমি প্রেস করেছি হালকা দিয়ে, এটা বসাই দেব। দেন এটাও ঠিক সেম পদ্ধতিতে। তাহলে আমার র্যামটা আমি খোলার পরে সোজা করে লাগিয়েছিলাম না কি ব্যাকা করে সেটা কিন্তু আমার খেয়াল করে দেখতে হবে না। আমরা র্যামটা সুন্দর করে লাগাই নিয়ে দেখে নেব। ওকে, আমাদের জাস্ট কমপ্লিট। দেন আমরা ব্যাকটা আবার খুলে দেব। এটা আমরা পিছনে থেকে আস্তে করে বসায় সামনে প্রেস করব, করার পরে এখানে একটা শব্দ হবে, তারপরে দেন এটা লক করে দেব। ইজি প্রসেস। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে।